সাত সকালে ডোবার পাশে কচু পাতায় রোদ বকলো আমায়, তুই বেটা নির্বোধ। পুঁচকে একটা ঘাসের মাথায় শিশির জলের ফোঁটা বলল, তুমি আস্ত মাথা মোটা। শরৎকালের হাওয়ায় কাঁপা বাবলা গাছের ডাল বলল, সরাও মন থেকে জঞ্জাল। দিগন্তের সামনে দিয়ে দৌড়ে যাওয়া মাঠ বলল, তুমি মানুষ নাকি কাঠ? আমার ওপার দেখতে তোমার ইচ্ছে করছে না? তুমি কেবল ঘর দিয়ে আর চাকরি দিয়ে কেনা। থালার মতো সূর্য ধরে বলল দিঘির জল, ভয় কাটিয়ে চান করবি চল। গাছের মাথায় বাঁক নিল যেই 7টি বকের শাড়ি, গাছ বলল, অমন কবি আমিও হতে পারি। ভারী গুমর, গোমড়া মুখে সারাটা দিন বসে যে ভাবছে লিখতে হবে, আসলে অন্ধ সে। চিড়িক করে ঘাড় ঘোরালো ল্যাজ ঝোলানো ফিঙে, ঝিমুচ্ছে কে দুঃখ নেশায় মন মরা আফিঙে। সে হইতেছে ভিতুর ডিম্ব, সে হইল ঘর কোনো। হাওয়া বলল, মাঝে মধ্যে আমার কথা শুনো, উল্টো পাল্টা ছুট লাগিও দিকে দিগন্তরে। কিসের এত রাগ গো তোমার, গুমড়ে থাকবে ঘরে? হাওয়া আমার জানলা দিয়ে বেরিয়ে যেতেই চড়াই ঢুকে বলল, এসো তোমায় প্রথম থেকে পড়াই। কি পড়াবে, কি শেখাবে ওরা? শেকড় গাড়া, দৌড়নো আর ওরা। বলতে বলতে মাঠের ওপর এক ঝাঁক মেঘ দাঁড়ায়, এক পাড়াতে রোদ রাখে আর বৃষ্টি আর এক পাড়ায়। কচুর পাতা, ছাই গাদা আর দিঘির পাশে ঘাস সব ছাপিয়ে তুলির টানে দাঁড়িয়ে ওঠে কাশ। বৃষ্টি আবার কি বলতে কি বলবে এই ত্রাসে, জানলা আধেক ভেজিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকি পাশে। সামান্য এই রেলের মাঠে সামান্য জলধারা, তাতেই যেন রূপকথা হয় সামান্য এই পাড়া। পাড়ার শেষে শিব মন্দির, হুড খোলা রিকশায় টোপর হাতে বড় বউটি গ্রামের দিকে যায়। রিকশাওয়ালা বুড়ো মতন, গামছা ঢাকা মাথা, বউটি তাকে এগিয়ে দিচ্ছে নিজের রঙিন ছাতা। বৃষ্টি তাতে রঙিন, তবে রং করো মাঠটাই। আমি এবার টেবিলে ফিরি, লেখায় বসে যাই।